আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি আজকে আবারও একটি নতুন টিউটোরিয়াল আপনাদের সামনে নিয়ে আসছি। যে টিউটোরিয়ালে দেখাবো যে একটি ডিফ্রস্ট টাইপ রেফ্রিজারেটরের ইলেকট্রিক সার্কিট কিভাবে কাজ করে এবং ডিফ্রস্ট রেফ্রিজারেটরের ইলেকট্রিক সার্কিটটা কেমন হয় আমি সেটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ডিফ্রস্ট টাইপ রেফ্রিজারেটরের একটি ইলেকট্রিক সার্কিট নিয়েছি। তো আমি অবশ্যই কোথাও লিখে দেইনি, কিন্তু তারপরেও আমি অবশ্যই আর কি বলবো যে এটি ডিফ্রস্ট টাইপ রেফ্রিজারেটর ইলেকট্রিক সার্কিট। তো আমরা আগে দেখেছি যে ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটর ইলেকট্রিক সার্কিট কেমন এবং কিভাবে কাজ করে। তো সেইটাতে আমি বলছি ডিটেলস পুরো, যে ওভারলোড প্রোটেক্টর কিভাবে কাজ করে, কম্প্রেসর কিভাবে কাজ করে, রিলে কিভাবে কাজ করে এবং থার্মোস্ট্যাট কিভাবে কাজ করে, বিলো স্টেপ থার্মোস্ট্যাট কিভাবে কাজ করে, আমি সেটা আগেই বলেছি। তো এখানে আমি আর বেশি বেশি কিছু বলবো না। এখানে আমাদের মেন যে বিষয় সেটা হচ্ছে, আমাদের একটা মেন যে ফ্যাক্ট সেটা হচ্ছে এই যে থার্মোস্ট্যাটের বিষয়টা। তো আমরা যে থার্মোস্ট্যাটে সাধারণত ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটর ইউজ করি ওইটা ইউজ করতে পারি, কিন্তু আমাদের এই যে থার্মোস্ট্যাটটা লাগবে 3 পিনের থার্মোস্ট্যাট। 3 পিনের থার্মোস্ট্যাট না হলে কিন্তু এটা কখনো কাজ করা সম্ভব না। দেখতে পাচ্ছেন এখানে 3টা পয়েন্ট আছে, একটা পয়েন্ট, একটা পয়েন্ট এবং দেখেন একটা পয়েন্ট। এই 3টা পয়েন্ট নিয়েই কিন্তু আমাদের ডিফ্রস্ট টাইপ থার্মোস্ট্যাট গঠন করা হয়। ডিফ্রস্ট টাইপ থার্মোস্ট্যাটকে দিয়েই কিন্তু আমাদের ডিফ্রস্ট রেফ্রিজারেটরের ফ্রিজ তৈরি করা হয়। তো এখানে বেসিক্যালি বেশি কিছু ব্যবহার করা হয় না ডিফ্রস্ট টাইপ রেফ্রিজারেটরে। তো দেখতে পাচ্ছেন এখানে ডিফ্রস্ট রেফ্রিজারেটরে শুধুমাত্র একটা আলাদা আমি নিয়েছি, হিটার নিয়েছি এবং দেখেন এখানে একটা থার্মোস্ট্যাট নিয়েছি, আমি লিখে দিয়েছি BT9 থার্মোস্ট্যাট। আপনি BT9 থার্মোস্ট্যাট দিয়ে ডিফ্রস্ট টাইপ রেফ্রিজারেটর ইলেকট্রিক সার্কিটটি আপনি চালু করতে পারবেন এবং পরিচালনা করতে পারবেন। তো দেখেন এখানে মেন যে বিষয় সেটা কিভাবে কাজ করে এই থার্মোস্ট্যাটটা। তো আমাদের নন ফ্রস্ট রেফ্রিজারেটর ইলেকট্রিক সার্কিট কিভাবে কাজ করে সেটা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখাবো। কিন্তু নন ফ্রস্ট রেফ্রিজারেটরে বেসিক্যালি আমাদের টাইমার ইউজ করা হয়, হিটার ইউজ করা হয়, ফিউজ ইউজ করা হয়। কিন্তু এখানে কোনো কিছু ইউজ না করলে চলবে। যদি আপনি ফিউজ ইউজ করতে চান তাহলে এখানে একটা ফিউজ ইউজ করতে পারেন, এই আর কি। তো তাছাড়া আমার বায়োমেটাল থার্মোস্ট্যাট ইউজ করার কোনো দরকার নাই। আমি এখানে জাস্ট শুধুমাত্র একটা BT9 থার্মোস্ট্যাট ইউজ করবো এবং একটি হিটার ব্যবহার করবো 130 ওয়াট 120 ওয়াটের। তো দেখতে পাচ্ছেন এখানে সার্কিটটি হচ্ছে। তো দেখেন এখানে শুধুমাত্র কাজ আমি বলবো, শুধু এখানকার মূলত কাজ হচ্ছে আমাদের এই থার্মোস্ট্যাটটার, যে থার্মোস্ট্যাটটি কিভাবে কাজ করে। তো দেখেন আমাদের বেসিক্যালি কি করে, একটা থার্মোস্ট্যাট কি করে, থার্মোস্ট্যাটের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। কম্প্রেসর যখন বন্ধ থাকে তখন বন্ধ হয়ে থাকে। কিন্তু আমাদের এই ডিফ্রস্ট টাইপ রেফ্রিজারেটর একটু ব্যতিক্রম ধর্মী। সেটা হচ্ছে কি, আমরা যখন আমাদের এই কম্প্রেসরটি অফ থাকবে, অর্থাৎ যখন পর্যাপ্ত পরিমাণ বরফ জমে যাবে, তখন আমাদের এই যে দেখতে পাচ্ছেন এই যে কানেকশনটা, এই কানেকশনটা কিন্তু আমাদের কন্টাক্ট, কিন্তু যদি এই পয়েন্টে কানেকশন থাকে তাহলে এই পয়েন্টে কিন্তু কানেকশন থাকবে না, আর এই পয়েন্টে যদি কানেকশন থাকে তাহলে এই পয়েন্টে কানেকশন থাকবে না। এই কারণে আমি কি করেছি, দুইটা কিন্তু ফাঁকা রেখে দিয়েছি আপনাদের বোঝানোর জন্য। আবার ভাবেন না যে দুইটা কানেকশন দিবে না, এমনটি কিন্তু কখনো হবে না। যে যখন আপনার এই সাইডটা কানেক্ট দিবে তখন এই সাইডটা ডিসকানেক্ট থাকবে, অথবা এই পয়েন্টে যখন কানেক্ট থাকবে তখন এই পয়েন্টে ডিসকানেক্ট থাকবে। এর মূল বিষয় হচ্ছে এটা। তো এই যে ডিফ্রস্ট টাইপ রেফ্রিজারেটরের 3 পিনের যে থার্মোস্ট্যাট সেটা আপনি কিভাবে নির্ণয় করবেন, মূল বিষয় আপনি এটা কিভাবে চিন্তা করবেন যে একটি ডিফ্রস্ট টাইপ রেফ্রিজারেটরের যে 3টা পিন থাকে কোনটা কম্প্রেসরে যাবে এবং কোনটা হিটারে যাবে, এইটা আপনার একটা মেন বিষয়, এবং কোনটা কমান হবে। তো এই যে BT9 থার্মোস্ট্যাট, এটা দ্বারা আপনি প্রথমেই করবেন আপনার 3টা পয়েন্ট থেকে। তো 3টা পয়েন্টে আপনি দেখবেন যে একটা পয়েন্ট থাকবে আপনার। তো অনেকেই দেখা যায় ভয় পায় যে আসলে ডিফ্রস্ট রেফ্রিজারেটরের আসলে থার্মোস্ট্যাট কিভাবে কাজ করে, আসলে থার্মোস্ট্যাট কিভাবে সংযোগ দিব। তো আমি ফার্স্ট টাইমে বলি, আমাদের যে পয়েন্টটা কিন্তু আমরা পজিটিভ পয়েন্ট দেখতে পাচ্ছেন এখানে, পজিটিভ যে পয়েন্টটা, এই পয়েন্টটা যাবে আমাদের থার্মোস্ট্যাটের কমানে। তো আমি থার্মোস্ট্যাটের কমানটা কিভাবে চিনব, তো আপনারা একটা জিনিস যদি আপনারা অ্যাভোমিটার দিয়ে নির্ণয় করতে পারেন। তো অ্যাভোমিটার দিয়ে কিভাবে নির্ণয় করবেন, যে একটি BT9 থার্মোস্ট্যাট, এই থার্মোস্ট্যাট 3টা পয়েন্ট, প্রথম দেখবেন আপনি যে প্রথম যে 2টা পয়েন্ট কানেক্ট দিবে সেই 2 পয়েন্টে আপনারা একটা ইন করবেন এবং একটা কম্প্রেসর আউট করবেন, এবং যেটা আপনার নরমাল অবস্থায় থার্মোস্ট্যাটের 3টা পয়েন্ট কিন্তু নরমাল অবস্থায় যেটা সংযোগ থাকবে না, আপনি সেইটা কি করবেন, সেটা দিবেন হিটারে। আমি আবারও বলছি যে দেখবেন আপনারা যেটা নরমাল অবস্থায়, মনে করেন একটা থার্মোস্ট্যাট আপনি বের করলেন, নতুন থার্মোস্ট্যাট, তো থার্মোস্ট্যাটে দেখবেন নরমাল অবস্থায় 2টা পয়েন্টে কানেক্ট পাবে। তো যে 2টা পয়েন্টে কানেক্ট পাবে, একটা ইন করবেন অপরটি আউট করবেন, অথবা দেখবেন থার্মোস্ট্যাটে কোনো চিহ্ন দেয়া আছে, আপনারা সেই চিহ্ন দেখেও নির্ণয় করতে পারেন। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা দেখা যাচ্ছে আমার কোনো চিহ্ন দেয়া নেই থার্মোস্ট্যাটে কোনটা ইন কোনটা আউট।
তো সেক্ষেত্রে আপনি করবেন কি, যে দেখবেন যে নর্মাল অবস্থায় থার্মোস্ট্যাটের 2টা পয়েন্ট কিন্তু কানেক্ট দিবে। এখন যে 2টা পয়েন্ট কানেক্ট দিবে সেইটা থেকে একটা ইন করবেন এবং অপরটি আপনি কম্প্রেসার দিবেন এবং বাকি যে পয়েন্টটা থাকবে সেইটা হিটারের সাথে কানেকশন দিবেন। দেখেন আমি এখানে কানেকশনটা দিয়েছি। এই ছিল আমার ভিডিও। তো বন্ধুরা, যদি আপনাদের কারো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টে মানে আপনাদের যেটা বুঝবে না সেটা আমি জানানোর চেষ্টা করব। তো এই ছিল আমার ভিডিও। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।